Introducing HPE ProLiant Servers with vSphere Distributed Services Engine. HPE সার্ভার এবং VMware এর কম্বিনেশনের একটি শক্তিশালী সলিউশন যা ডিস্ট্রিবিউটেড ওয়ার্কলোডসের পারফরম্যান্স অপটিমাইজ করতে সাহায্য করে। এতদিন পর্যন্ত সার্ভার এর CPU অ্যাপ্লিকেশনস পারফরম্যান্সের উপরে ইনফ্রাস্ট্রাকচার সার্ভিসেসেরও পুরো লোড একসাথে বহন করত। বাড়তি ইনফ্রাস্ট্রাকচার সার্ভিসেসের ওভারহেডের কারণে অ্যাপ্লিকেশনসগুলো কম CPU সাইকেল পায়। যেভাবে একটি সার্ভার তার গ্রাফিক্যাল কাজগুলোর ওয়ার্কলোডগুলো একটি GPU বা গ্রাফিক্স প্রসেসিং ইউনিটে অফলোড করে, ঠিক সেভাবে DPU বা ডেটা প্রসেসিং ইউনিট সার্ভারগুলোর মধ্যে নেটওয়ার্কিং অ্যান্ড কমিউনিকেশনস টাস্কগুলো CPU থেকে অফলোড করতে সাহায্য করে। DPU সার্ভারগুলোর মধ্যে ডেটা মুভমেন্ট, ডেটা ট্রান্সফার ও ডেটা রিডাকশন, এনক্রিপশন ইত্যাদি সিকিউরিটি বজায় রেখে পরিচালনা করতে সাহায্য করে, যেন আপনি আপনার অ্যাপ্লিকেশনসগুলোর জন্য আরও বেশি CPU প্রসেসিং পাওয়ার পেতে পারেন। ভেবে দেখুন, আপনি লোয়ার TCO-তে সেম সার্ভার থেকে জিরো ট্রাস্ট সিকিউরিটির সাথে আরও বেশি অ্যাপ্লিকেশনস চালাতে পারবেন। এই সবই সম্ভব ফাস্ট অ্যান্ড সিকিউরড HPE ProLiant সার্ভার ও VMware এর সম্মিলিত ইনফ্রাস্ট্রাকচারের সাহায্যে। আপনার অ্যাপ্লিকেশন মডার্নাইজেশন জার্নিতে আসুন HPE ProLiant সার্ভারের সাথে vSphere ডিস্ট্রিবিউটেড সার্ভিসেস ইঞ্জিন যুক্ত করুন। ধন্যবাদ।